গাইস ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো আমরা এখন রিভার রাফটিং করব, দেখতেই পাচ্ছ পিছনে তিস্তা নদী। তো আমরা এখন রিভার রাফটিং করব। শুভ আর পিয়ারি করবে না, কারণ ওরা আগে করেছিল ত্রিবেণীতে। তো আমি, চয়ন, বাপ্পান, সুমন, এই পাঁচজন, আর তনুজ অবশ্যই। তো রিভার রাফটিং করছি, সেই জন্য টিকিট কাউন্টারে গেছে। সুমন টিকিটও কাটা হয়ে গেছে, আর আমাদের গাড়ি করে এখন একটু যেতে হবে, যেখান থেকে স্টার্ট হবে আমাদের রিভার রাফটিং। তারা ওপরে উঠে কথা বলছি। সুমন তো সুমন তো টিকিট কাউন্টারে গেছে। তো সুমন আমাদের ফোন করে জানালো যে গাড়ি করে, মানে আমাদের যে গাড়িটা আছে, গাড়িটা করে আরও সামনের দিকে কিছুটা এগোতে হবে, যেখান থেকে রিভার রাফটিং স্টার্ট হয়। তো আজকে আমার হ্যাঁ আমাদের গাড়ি করে না, ওদের রিভার রাফটিং যারা করাবে তাদের গাড়ি করেই আরও সামনের দিকে এগোতে হবে, ওখান থেকে স্টার্ট হবে। আমরা যখন নর্থ সিকিম এসেছিলাম তখনও যে গ্রুপটার সাথে, বন্ধুবান্ধবের সাথে এসেছিলাম, ওখানেও কোনো কারণে আমাদের হয়ে ওঠেনি, বাট এইবারটাই আমাদের ফাইনালি রিভার রাফটিং হবে। তো আমরা ভীষণ হ্যাপি। আমাদের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তো আজকে এক্সপিরিয়েন্স গ্যাদার করব, তোমাদের সাথে শেয়ার করব সেগুলো। তো চলো। আর আমাদের একটাই বোট নেওয়া হয়েছে, একটা বোটে 5 জনই উঠতে পারবে, আর 2 জন ওই রিভার রাফটিংয়ের লোক থাকবে গাইড করার জন্য। তো চলো দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়, ভয় লাগে নাকি আনন্দ লাগে। ভয়ও তো লাগে। চলো। তোমরা এখন যে স্টিল পিকচারগুলো দেখছো, এটা কিন্তু আমাদের রাফটিং শুরু হবার আগে তোলা হয়েছিল। আমাদের ফটোগ্রাফার ছিল, উনি সব তুলে দিয়েছিল। এবার আমাদের রাফটিংটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো। জাস্ট এই পয়েন্ট থেকেই আমাদের কিন্তু রাফটিং স্টার্ট হয়েছিল। এখানে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, যদি কখনো তোমরা রিভার রাফটিং করো সেক্ষেত্রে তোমাদের সুবিধে হবে। রিভার রাফটিংয়ের বোটগুলোতে ম্যাক্সিমাম 5 জনই কিন্তু উঠতে পারবে, আর 5 জন ছাড়া আরও 2 জন গাইড থাকবে ওই বোটের মধ্যে, টোটাল 7 জন। আচ্ছা, এর মধ্যে দেখো আমরা এই বন্ধুরা 5 জন ছিলাম, এবং আমি কিন্তু একা মেয়ে ছিলাম, তাই আমাকে সামনের দিকে বসিয়েছিল, এবং ওরা গাইড করে বা ট্রেনিং দিয়ে দিয়েছিল যে সামনের দিকে যে বসবে তাকে কিন্তু নীল ডাউন হয়ে মাথা নিচু করে দিতে হবে যখন ঢেউ আসবে সামনে। তো দেখো আমি কিন্তু আস্তে আস্তে ভয় পাচ্ছি, আর এমনিতেও আমাকে মাথা নিচু করে দিতে হয়েছিল, আর প্রচুর ঢেউয়ের প্রেশার ছিল। তোমরা নিজেরাই দেখো, আমি স্লো মোতে দিয়েছি তোমাদের বোঝানোর জন্য। খুব খুব ভয় করছিল, চারিদিক থেকে জল ছিটকে আসছিল, আর যেন বোটটা ডুবে ডুবে যাচ্ছে এরকম মনে হচ্ছিল, কারণ কোনো এক্সপিরিয়েন্স ছিল না, একদম ফার্স্ট টাইম, নতুন এক্সপিরিয়েন্স। প্রচণ্ড ভালো লেগেছিলো, আর একটু কেন অনেকটাই বলবো নার্ভাস লাগছিলো, ভয় লাগছিলো যদি পড়ে যাই, কারণ আমি কিন্তু সাঁতার জানতাম না। তো আমার বড় সাঁতার জানতো না, আর শুধু একজনই কিন্তু বন্ধুদের মধ্যে সাঁতার জানতো, সেটা হলো যে সুমন, বাকি কেউই তেমন জানতো না, একটু ভয় করছিল। তো তোমরা দেখো, এবার আমাদের একটা সুইমিং পয়েন্ট ছিল, সুইমিং জোন ছিল, যেখানে তোমরা সুইমিং করতে পারবে। যেহেতু আমাদের লাইফ জ্যাকেট পরাই ছিল, তো গাইড বারবার করে নামানোর চেষ্টা করছিল যে একবার জলে নামো, কোনো অসুবিধা নেই। রাজি হচ্ছিলাম না, কিন্তু আলটিমেট সুমন রাজি হলো। সুমন রাজি হওয়াতে আমাদের একটুখানি সাহস এলো না, সুমন নামছে মানে আমরাও একটু নামবো। আমার তো ইচ্ছে ছিলই, বাট তনুজ আমাকে বারবার বারণ করছিল, ভয় করছিল যদি আমি ডুবে যাই তাহলে কি হবে। তো তারপরে যখন প্রথম সুমন নামলো, তোমরা দেখো সুমন কিভাবে নামছে, তারপর আমি বলছি। এই দেখো সুমন কিন্তু পা ঝুলিয়েই দিয়েছে, প্রথমে নানা করছিল, তারপর ওর আস্তে আস্তে সাহস হলো। গাইড দেখো ওকে আস্তে আস্তে একটা অন্য প্রসেসে কেমন করে ঘুরিয়ে জলে দেখো ফেলে দিল, নামিয়ে দিল। এবং সুমন যেহেতু সাঁতার জানতো, ওর অনেকটাই সাহস ছিল, ওকে একটা দড়িও দিয়ে দিয়েছিল যাতে ও একটু দূরে যেতে পারে বোট থেকে, কোনো ভয়ের ভ্রান্তি কিছু ছিল না। আর সুমনকে দেখে বাপ্পার ইচ্ছে করেছিল, দেখো এক্ষুনি বাপ্পাও নামবে। দেখো সুমন কিন্তু জলে ভেসে আছে, ও দড়ি ধরে নিয়েছে। দেখো উপরে যেহেতু ক্যামেরা ছিল তাই ও টাটা করছিল, হাত দেখাচ্ছিল। এইবারে দেখো, এইবারে হলো যে বাপ্পা নামছে। বাপ্পা নামার পরই আমার একদম মানে মাইন্ড সেট আপ করে নিলাম যে আমাকে নামতেই হবে, তনুজ যতই মানা করুক। তো এবার আমি নামছি, আমার পরে এবার চয়ন নামবে। তো তনুজের যেহেতু সব থেকে বেশি ভয়, ও তাই লাস্টেই নেমেছিল। এইবারে আমি নামবো, আমাকে কীভাবে নামাচ্ছে ঘুরিয়ে দেখো। এই যে আমি নামলাম, আমি নামার পরে আমার প্রচণ্ড ভয় করছিল, কারণ পুরো বডিটা মানে জলের ভেতরে, আর আমি জাস্ট একটুখানি মুখ দেখা যাচ্ছিল। আমি দড়িটা ধরে আছি, আর যেহেতু জ্যাকেট পরে আছি, লাইফ জ্যাকেট, পাটা ভেতরের দিকে ঢুকে যাচ্ছিল।
বারবার চয়নকে বলছিলাম যে চয়ন তোমার পাটা কোথায়, পাটা কি তোমারও ভেতরের দিকে ডুবে যাচ্ছে। ভীষণ ভয় লাগছিল, বাট দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, কারণ আমি ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম, ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। তাড়াতাড়ি করে তনুজ বলছে আমাকে তুলে দাও, তনুজের ভীষণ ভয়ে জলের মধ্যে এরকম, তাই তনুজকে আস্তে আস্তে তোলার পরে সবাইকে এক এক করে আমাদের তুলে দিয়েছিল। আর এই হলো যে আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো। যদি কেউ নর্থ সিকিম, ইস্ট সিকিম বা কোনো রকম গ্যাংটক এই ধরনের কোনো ট্যুরে যাও, তাহলে অবশ্যই কিন্তু একবার চেষ্টা করো রিভার রাফটিং করার। এরকম শান্ত জলও থাকে, আবার ঢেউও থাকে, ঢেউ না হলে রিভার রাফটিং করে একদমই মজা নেই। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, যেটা হলো যে রিভার রাফটিং দুই ধরনের হয়, একটা হলো শর্ট ট্রিপের জন্য আর একটা লং ট্রিপের জন্য। শর্ট ট্রিপটাই আমরা নিয়েছিলাম, সেটাতে 4 কিলোমিটার রাইড ছিল, যেটার কস্ট পড়েছিল 4000, আর ফটো এবং ভিডিওর জন্য এক্সট্রা চার্জ নিয়েছিল, সেটা হলো যে 1000। আর একটা হয় লং ট্রিপ, যেটা 7 কিলোমিটার হয়, যার কস্ট আছে 5000, আর ফটো এবং ভিডিওর জন্য 1200 কস্ট ছিল। আমাদের 4 কিলোমিটার মানে 35 to 40 মিনিটসের মতো ট্রিপ ছিল, তো যথেষ্ট লং ট্রিপের দরকার ছিল না। তো আমাদের রিভার রাফটিং এই জায়গাতেই এন্ড হলো। দেখতে পাচ্ছ রাফটিংয়ের আগে এবং পরে যে সমস্ত স্টিল ফটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো ফটোগ্রাফারই তুলে দিয়েছিল, কারণ আমরা 1000 দিয়ে ফটো ভিডিওর জন্য আমরা এটা নিয়েছিলাম। আর এখানেই যেহেতু রাফটিং শেষ হলো, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো তাহলে, বাই বাই, আসছি।